নমস্কার বন্ধুরা, আমি কুহু তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে এমন একটা রেসিপি করব যেটা বাড়ির ছোট ছোটরা সকলে ভীষণ পছন্দ করবে। দেখে বুঝতেই পারছো আমি পাস্তা বয়েল করার জন্য দিচ্ছি। আমি এখানে ম্যাকারনি পাস্তা নিয়েছি। গরম জলে ভালো করে বয়েল করে নিচ্ছি। একটু নুন দিলাম আর সাদা তেল দিচ্ছি। এর ফলে পাস্তাগুলো একে অপরের গায়ে লেগে যাবে না, স্টিকি স্টিকি হয়ে যাবে না। এবার আমি ছেঁকে নিচ্ছি। পুরো পাস্তাটা আমি জল ছেঁকে নিলাম। এবার কিছু ভেজিটেবলস নিয়েছি। এখানে কর্ন নিয়েছি, বেবি কর্ন নিয়েছি, বিনস নিয়েছি, গাজর নিয়েছি আর অল্প একটু মটরশুঁটি নিয়েছি। বাড়িতে আমার যা যা ভেজিটেবলস ছিল আমি সবই একটু করে নিয়ে নিয়েছি, যাতে আমি এই টিফিনটাকে হেলদি করে তৈরি করব। হোয়াইট অয়েল দিয়ে দিলাম, একটু রসুন দিয়ে দিলাম থেতো করে। একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। হালকা করে ফ্রাই করে নেব। বেবি কর্নটা দিয়ে দিলাম, মটরশুঁটি দিচ্ছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজার কোনো দরকার নেই। এরপর আমি গাজর আর বিনসটাও দিয়ে দেব। সব ভেজিটেবলস দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব, হালকা করে ভেজে নেব। এখানে আমি একটা সস করে রেখেছি। টমেটো সস নিয়েছি আর চিলি সস নিয়েছি, রেড চিলি সস নিয়েছি। আমি এখানে টমেটো ইউজ করিনি। সসটা আমি দিয়ে দিচ্ছি। পাস্তা দিয়ে দিলাম, তার সাথে সসটাও দিয়ে দিলাম। সাথে প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো বেশ কিছুটা দিলাম। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু চটপটা করে তৈরি করতে হবে, যাতে বাচ্চাদের খেতে ভালো লাগে, একটু মুখরোচক হয়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। হালকা করে ফ্রাই করব। খুব অল্প হলুদ গুঁড়ো দিলাম, এটা তোমরা স্কিপ করে যেতে পারো, আমি দিয়েছি। একটু কাশ্মীরি মির্চ দিলাম। এটা জাস্ট কালারের জন্য দিয়েছি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু চিনি দিয়ে দিলাম। তোমরা এটাও স্কিপ করে যেতে পারো, না দিলেও চলবে চিনিটা। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। হয়ে গেল আমার পাস্তা, ভেজিটেবলস পাস্তা। সমস্ত ভেজিটেবলস দিয়ে তৈরি করেছি।